বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকে আমার কমেন্ট বক্সে জানতে চান যে ভাই আপনাদের কাছে কি কি পাখি আছে। তো ভাই আমি কোনো পাখির বিজনেসম্যান না, আমি শখের বিষয় পাখি পালি। যে আমার বারান্দাটা দেখেন, এই বারান্দার ভিতরে আমি 5 থেকে 7 জোড়া পাখি পালি। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ পাখিগুলো আমি দেখাবো যে আমার সেটআপে কি কি পাখি আছে। আপনারা দেখতে চাইতেছেন, তো আমি আপনাদেরকে প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করি। এখানে দেখতে পাইতেছেন রেনবো আছে কিছু, আবার কিছু জাপানিজও দেখা যাচ্ছে। তো এখানে দুটা আছে, রেনবোটাও রানিং, এবং কি জাপানিজ গুলো দুটাই বাচ্চা, এবং কি এখানে রেনবোর বাচ্চাও আছে। এগুলো হলো আমার ঘরের বাচ্চা, এগুলো সবই ঘরের বাচ্চা, এগুলো বাইরের না। তো এখন চলে যাই উপরের কেজে। তো এখানে এটা হলো কাটেল, এটা হলো ফেল, এটা হলো মেল, এটা সেল। এটার সাথে একটা কিনা হয় আর দেখাও হয় না। তো পরবর্তীতে আশা আছে কিনবো নাকি করবো। তো চলে যাই উপরে আছে কারা দেখি। তো উপরে যে মামারা আছে এই মামায় হলো রানিং, এই মামা হলো মামাগো বাবা, এই যে এই মামাগো বাবা। তো ওনাকে আলাদা করে রাখছি, উনি বাচ্চার খুব সমস্যা করে, এই জন্য তাকে আলাদা করে রাখা হয়েছে। আর এই দুই মামারা, এই দুই মামারা হলো ওই যে রেনবোর বাচ্চা যেগুলো আগের বার দেখাইছিলাম, যেমন আমি আপনারা আবার দেখাচ্ছি। এই যে এই যে এই যে এই মামার বাচ্চা, মামা উড়াল দিতেছে, এই যে এই মামার বাচ্চা হলো এই দুইটা। ওই যে মামা ওই সাইডে গেছে, এই যে এই মামাগো বাচ্চা হইলো এগুলা। তো এগুলা বাচ্চাগুলো রাইখে ওগুলাকে আলাদা করে দেওয়া হয়েছে। তো দেখাইলাম আপনাদেরকে এগুলা। পরের সেটআপে চলে যাই। উপরে কি আছে? উপরে আছে ব্লুফিশার লাভ বার্ড। এই মামারাও অলরেডি কলমি শাক খাওয়ার জন্য খাপে আছে, তাদেরকে হারিয়ে দিয়ে দিছি, তারা ডিম পাড়ার জন্য রেডি। তো দেখি তারপরের খাঁচায় কি আছে। হ্যাঁ, পরের খাঁচায় দেখা যাচ্ছে গ্রিন ফিশার এক পেয়ার, এটাও রানিং, ডিম বাচ্চা করা। এগুলো আমার সেটআপেই থাকে। হ্যাঁ, আমার ডাকাডাকি শুরু করছে যে আমি কে আসছি। তো পরের সেটআপে চলে আসি। তো এখানে আছে দুটি বাচ্চা, আর এই হলো বাচ্চার মা, এই হলো বাচ্চার মা, আর এই হলো দুটি বাচ্চা, এই বাচ্চার মা। আর বাচ্চার বাপটা তো আপনাদেরকে প্রথমে দেখাইছি, এই যে বাচ্চার বাপটা, এটাকে আলাদা করে রাখছি। এটা একটু কামড়াকামড়ি করে, ডিস্টার্ব করে, এই জন্য এটাকে আলাদা করে রাখছি। তারপর আসি পরের সেটআপে কি আছে একটু দেখি। এই যে চলে আসছে আমাদের জাপানিজ মামায়। তো এই জাপানিজ মামায় অলরেডি সংসার পাতিয়ে ফেলছে, অলরেডি ডিম আছে এটার ভিতরে। ও মামানি ভিতরে বৈশা ডিম তা দিচ্ছে, আর মামায় দেখতেছে যে মামার ডিমগুলো আমি ধরতেছি কিনা। কয়টা ডিম পারছে এই পর্যন্ত আমি এখনো দেখিনি। দেখি মামারা কি করতে পারে, কয়টি বাচ্চা তুলতে পারে, পরবর্তী আপডেট আপনাদেরকে জানা দেওয়া হবে। তার নিচেরটায় চলে যায়, নিচেরটায় কি আছে। এই যে নিচেরটায় আছে আরো এক জাপানিজ মামা, মামি ভিতরে চলে গেছে। আর এই মামায় খুব সুন্দরভাবে আরামে চুলগুলারে মাস্তানের মতো আলো জ্বালা করে বসে আছে। তো দেখলাম আর দেখলাম আর নিচের কাছে কি আছে, নিচের কাছে কবুতর আছে, এটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তো চলে যাই এখন উপরে খাঁচা। এই মামারা দেখতেছে আমি কি করতেছি। এটা হলো কোকাটেল রানিং, এটা থেকে কয়েকবার ডিম বাচ্চা নিয়েছি আমি। এটা হলো আমার সেটআপের রাজকীয় দল। মামারা খাচ্ছে, এখন ব্যস্ত আছে। এই যে আরেক মামায় আছে, এই মামায় সম্ভবত ডিমের কাছাকাছি চলে আসছে। এটা হলো রাজকীয় মামারা। এই মামারা আমার ঘরেই থাকে, আর আমাকে দেখলে মাঝে মধ্যে পাখনা দিয়ে বাড়ি দিয়ে আমার গায়ে ময়লা দিয়ে দেয়। তখন বুঝতে পাইতেছে যে মামায় আমি মনে হয় তার ক্ষতি করবো, এই জন্য মামায় আমাকে দেখে দূরে যাচ্ছে। তো আমরা চলে আসি এখন নিচের সেটআপে। নিচের সেটআপে কিছু জাপানিজের বাচ্চা,
তো এরা আসলে উড়াউড়ি করে লাইটের আলো দেখলে, যদিও আমি ফ্ল্যাশ দিয়ে এখন ভিডিও করতেছি। তো এখানে যেটা এটা হলো রানিং, ওটাও হলো রানিং যেটা। আর এই জাপানি যেগুলা 3 পিস যে বাচ্চা, 3 পিস জাপানি, সেগুলো 3 পিস যে বাচ্চা। তো পাখির জগতে আমার সেট আপে এই পন্থী আসছে। শখ করে এক জোড়া কবুতর আনছিলাম, বিউটি হুমা। এই মামা আমার কাছে দুইবার বাচ্চা করেছে। তৃতীয়বারের বাচ্চা দুটো হলো এই, আর প্রথমবারে মামা একটি বাচ্চা করছে। সেই মামায় হয়ে গেছে নর। এই যে মামায় অলরেডি এখন ব্রিডিং এর জন্য প্রস্তুত হয়ে গেছে। মামায় নর, তা এক জোড়ার থেকে এখানে 3টা। তো আজ এই পর্যন্তই। আর আমার সেট আপে কি কি আছিল আপনারা দেখতে চাইছেন, আপনাদেরকে দেখাইলাম। কেমন লাগলো আর আমার সেট আপটা কেরম হলো, তো আপনারা বেশ সুন্দরভাবে জানাইতে পারেন আমাকে। এই মামা চিপায় পড়ে গেছে, মামাকে একটু ছাড়িয়ে দিই। যাও উপরে যাও। হ্যাঁ, এই যে মামা চিপায় পড়ে গেছে, এখন ওই যে দৌড় দিতেছে। উপকার করলাম আমি, আমার রেখেই দৌড় দিতেছে। আরেকটি কথা, ইন্দুরের থেকে সাবধান রাখবেন। এই মামারে ইন্দুরে কামড় দিছে, এই জন্য পাটা একটু সমস্যা, তার অলরেডি ট্রিটমেন্ট চলতেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির সদস্য হয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।